বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ককাটেল পাখির জাত সম্পর্কে একটু জানাতে চেষ্টা করব। এই যে আমার সামনে যে দেখতেছেন যে এই যে ককাটেল পাখিগুলো আছে, এখানে যে পাখিগুলো আছে এর মধ্যে এই যে পাখিটা, এই পাখিটাকে আমরা সাধারণত বলি যে লুটিনো ককাটেল। আর এই পাখিটার যখন এই পাখাগুলো যদি অত্যাধিক হলুদ হয় তখন একে বলা হয় লুটিনো পাল। আর এই সাইডে যে এই পাখিটা আপনারা দেখতেছেন, এই পাখিটাকে আমরা সাধারণত ঝর্ণা বলে থাকি। এটা ককাটেলের একটা জাত। এটা হচ্ছে গেরে ককাটেল এবং এই লুটিনো ককাটেলের সংমিশ্রণে তৈরি হয়। এটাকে আমরা সাধারণত ঝর্ণা বলি। আর যে এই যে কালো টাইপের ছাই কালারের যে ককাটেল দুটি এই যে সামনে দেখতেছেন আপনারা, এই ককাটেল গুলোকে আমরা সাধারণত গেরে ককাটেল বলে থাকি। তাহলে আপনারা মূলত এখানে তিনটি জাত দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে এই ঝর্ণা, তারপরটি হচ্ছে এই যে লুটিনো, আর এগুলো হচ্ছে গেরে ককাটেল। আর এই পাখির পালকগুলো যদি একেবারেই সাদা কালার হয় তখন এই ককাটেল পাখিকে বলা হয় অ্যালবিনো ককাটেল। আর এই অ্যালবিনো ককাটেল এবং গেরে ককাটেলের যদি ক্রস হয় তখন সে ককাটেলকে আমরা পাইট ককাটেল বলে থাকি। অর্থাৎ কিছু পালক হবে সাদা এবং কিছু পালক হবে ছাই কালারের বা কালো কালারের।